নমস্কার বন্ধুরা, সুলেখা কিচেন। আজকে আমি নিয়ে এসেছি গ্লাস পিঠে। কোনো বাটাবাটি ঝামেলা ছাড়াই নিয়ে চলে এসেছি। তো দেখুন, আমি নারকেলের ছাই নিয়েছি 1 বাটি সুজি, আর নিয়েছি সামান্য পরিমাণে লবণ, নিয়েছি টক দই, আর নিয়েছি আমি চিনি 1 বাটি। তো শুকনো উপকরণটাকে ভালো করে কিন্তু নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পরে তারপরে অল্প অল্প করে কিন্তু জল দেবো, একসঙ্গে বেশি জল দেবো না, খুব বেশি পাতলা করা যাবে না। তো দেখুন, আমি 3-4 মিনিট কিন্তু আমি ঢাকা দিয়ে, বলতে গেলে আমি আধ ঘন্টা পুরো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখুন সুজিটা কত সুন্দর ফুলে উঠেছে, আর সুজি যত ভিজবে, যত ফেটাবেন তত সুন্দর নরম হবে। তো নারকেলের ছাইটাকে আমি একটা রোলের মতন করে নেবো। 2 গ্লাস, যেহেতু 2 গ্লাসেরই মাপে আমি রোল বানিয়ে নেবো। নারকেলের ছাইটা কিন্তু আমি করে দেখাচ্ছি না, কারণ নারকেলের ছাই সবাই করতে পারেন। কেউ চিনি দিয়ে করবেন, কেউ বাতাসা দিয়ে বা গুড় দিয়ে। আমি কিন্তু গুড়ের বাতাসা দিয়েই করেছি। ঠিক আছে, খুব কম উপকরণে আমি করে দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। 2 গ্লাস নিয়েছি, হাতে তেল মাখিয়ে দিচ্ছি। আপনাদের কাছে ব্রাশ থাকলে ব্রাশ দিয়ে করে দেবেন। আমার হাতটা কিন্তু গ্লাসে ঢোকাতে খুবই অসুবিধা হচ্ছে, তবু যাই হোক করে ভালো করে মাখিয়ে নিয়েছি। তো ব্যাটারটা যে করে রেখেছিলাম, সেই ব্যাটারটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি, সুন্দর করে দিয়ে দিচ্ছি। এবার পরিমাণটা কিন্তু সবসময় খেয়াল রাখবেন, পরিমাণ মতনই কিন্তু জিনিসটা দেবেন। আমি বড় বাটির 1 বাটি সুজি দিয়েছি, মানে 10 টাকার প্যাকেট। আর ছোট ছোট বাটি 2 নিয়েছি, চাটনি খাবার বাটি। 1 বাটি নিয়েছি দই, আর 1 বাটি নিয়েছি চিনি। চিনিটা আপনাদের পছন্দ মতন, মিষ্টিটা যদি আপনারা খেতে চান তাহলে একটু বেশি করেই মিষ্টি দেবেন। আমাদের সুজি অল্পই মিষ্টি দিয়েছি। তো বাটাবাটি ঝামেলা, শীতকাল পড়ে গেছে, ভাবছেন পিঠে খাবেন, এইভাবে ঝটপট করে একবার বানিয়ে খেয়ে দেখবেন। তো দেখুন, আমি গ্লাসটা কিন্তু গ্যাসে বসিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম। তারপর খেয়াল পড়লো 2 কাজু আছে, কাজু দিলে কেমন লাগে দেখতে। তো আমি কাজু দিয়েছি। আপনারা যখন ব্যাটারটা তৈরি করবেন তখন কিন্তু কাজু কিশমিশ দিয়েই মাখাবেন। তো আর চলুন, আমি আবার ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম প্রায় আধ ঘন্টা। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে 10-15 মিনিটের জন্যে জলের মধ্যে এমনি বসিয়ে রেখে দেবো। তো চলুন, আমি একটা কাঠি দিয়ে দেখাচ্ছি কিভাবে আমার গ্লাস পিঠাটা রেডি হয়েছে। তো কাঠিটা আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। তো দেখুন, আমার কিন্তু এক ফোঁটাও কিন্তু কাঠির মধ্যে লেগে নেই, এত সুন্দর তৈরি হয়ে গেছে। কি বলবো, আধ ঘন্টার মধ্যে 2 গ্লাস পিঠে, বাটাবাটি ঝামেলা কিচ্ছু নেই। তো দেখুন, বাড়িতে একবার করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে কিন্তু কমেন্টস আর লাইক করতে ভুলবেন না, তাহলে কিন্তু নিত্য নতুন ভিডিও দিতে আমার এইভাবেই ভালো লাগবে। তো চলুন, ছুরির সাহায্যে পুরো গ্লাসটা চারধারে ঘুরিয়ে নিলাম। যেহেতু আমি হাত দিয়ে তেলটা মাখিয়েছিলাম, তো খুব ভালো করে মাখানো হয়নি, তাই বলছি আপনারা ব্রাশ দিয়ে করবেন। দেখুন, ছুরি দিয়ে আমি দুটোই কেটেছি। কেটে দুটো যখন থালার মধ্যে ঢেলে দিচ্ছি, তো দেখুন আমার এত লোভ লেগেছে, আপনাদের কি বলবো, বলে বোঝাতে পারবো না। যেমন নরম হয়েছে তেমন লোভনীয় হয়েছে, কি দুর্দান্ত লাগছে, তাই তো? এইভাবে কিন্তু বানিয়ে খাবেন তো নিশ্চয়ই, না হলে কিন্তু খুব পস্তাবেন। তো চলুন, এবারে ছুরি দিয়ে আমি জন্মদিনের কেকটা কেটে ফেলছি। আমার জন্মদিনের কেক হচ্ছে গ্লাস পিঠে। তো চলুন, এবারে আকারে করে কেটে নিচ্ছি, একটা সাইজ করে। কাটার পরে দেখতে পাবেন কত সুন্দর নরম হয়েছে। কাটছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর খেতেও তা না জানি কত সুন্দর হবে। এইভাবেই কিন্তু একবার বানিয়ে বাচ্চাদেরও দেবেন এবং নিজেরাও খাবেন, শীতকাল তো পড়ে গেছে। তো চলুন বন্ধু, আমার টাটা।